কি আলাদা কিনতে পাওয়া যায়? হ্যাঁ, ভিম পাউডার পাওয়া যায় না? ভিম পাউডার পাওয়া যায়। তাহলে আপনি কোন আমি তো লিকুইড ইউজ করি ভাই, সত্যি সব সময় লিকুইড। বুঝছি, লিকুইড ইউজ তো আর এটা হবে সার্ফ এক্সেল নিয়ে আসেন। সার্ফ এক্সেল না, ওই যে হুইল পাউডারটা আছে নিয়ে আসেন। এটা যাও যাও ভিতর থেকে নিবি না? আমি যে বুঝাইতেছি ওগুলো নিবি না? জান্নাতে গাড়ি উঠায় রাখা দিবে। এই যে দেখো করতেছে কি, গাড়িটা উঠায় রাখা দিবে। গাড়িটা উঠায় রাখা দিবে না? হ্যাঁ দিমুনি। এই যে গাড়ি এখান থেকে। আমি যেটা বুঝাই সেটা বুঝেন, হ্যাঁ? এরপরে আপনি যা মন চায় তা ইউজ করেন। এই যে এখানে হচ্ছে আপনি এটার জন্য স্পেশাল ট্যাবলেট আছে। হ্যাঁ, ট্যাবলেট না পাইলে আপনি এখানে সামান্য পরিমাণ পাউডার দিলেন, ঠিক আছে? এই বেশি হলে বেশি, হ্যাঁ এটাও দিতে পারবেন, বেশি হলে বেশি দিবে। এটা হলো ফেনা হবে আর কি। এই হ্যাঁ, আর ট্যাবলেটটা ফেনা হবে না। আর ডিশওয়াশারের পাউডার যখন দিবেন তখন ওইটাও ফেনা হবে না। পাউডারটা দিলেও এটা তো আপনার কাপড় কাচা সাবান, কাপড়ের তো বাবল বেশি হয়। এই যে দিয়া এটা লক করে দিলাম, শেষ। এরপর আপনি থালা বাসন দিবেন। অবশ্যই প্রতি লোডে এখানে এই হাত দিয়ে ঘুরাইবেন। হ্যাঁ, ঘুরাই দেব। ঘুরায় দেখবেন যে প্লেট বাজে কিনা। লাগে না। যদি লাগে তাহলে দেওয়া যাবে না, দেব না। ঠিক আছে? হ্যাঁ মামা, কেন দেওয়া যাবে না? তাহলে যে পাখার মধ্যে বাজবে, এই জন্য। হ্যাঁ, পাখা ভাই। এটা প্রতিটা লোডে আপনি চেক হ্যাঁ দিবেন। হ্যাঁ, এটা উপরেও তার একটা পাখা আছে নাকি মাঝখানে এই পাখা? ওই মাঝখানে পাখা। দেখি বাবু শোনো, এই দেখেন দিয়া আপনি আমি কি থালাবাটি আছে ভাই? থালাবাটি আমি চাইতেছি প্রথম একবার এটা ধুয়ে নিই। কি ধুয়ে নিতেন? মানে প্রথম পানি দিয়ে এটা একবার ওয়াশ হোক, তারপর থালাবাটি। এই যে এখানে পাওয়ার দিবেন। হ্যাঁ, আসলো। তারপর হলো প্রোগ্রাম। 2 ঘন্টা 27 মিনিট, 1 ঘন্টা 36 মিনিট হচ্ছে সবচেয়ে কম, আর 11 মিনিট হচ্ছে ফ্রি ওয়াশ, যেটা আপনি চাইতেছেন এমনি এমনি। হ্যাঁ হ্যাঁ, এমনি ঘুরে এমনি দিলে এই যে দিয়া স্টার্ট টাইম দিয়ে এটা স্টার্ট দিতে হবে। না, আরেকবার স্টার্ট দেন, আমি একটু ভিডিও করে রাখি। খালি তো এক ভিডিও করব। বাবা ধরো না। নিচ্ছিস? এই যে তোমার নাম জানো কি মামুনি? এই যে জান্নাতকে নাও। এটা কি মেশিনটা? কিসের? ডিশওয়াশার। খুশি লাগতেছে? এটা খুললে এখন কি হবে? এর জন্যই তো ডাইকা রাখে, তো অনেক দুষ্ট। খুললে কি হবে? খোলা যাবে না রানিং অবস্থায়। ধরে না, দেখি মামুনি সরো। আচ্ছা থাকো। না ভাই, এ থাকলে যে কি করবে আপনি বুঝতেও পারবেন না। এত ভালো মানুষ আপনি আসে। তো পাওয়ার দিলেন। হ্যাঁ, আচ্ছা ভাই দাঁড়ান। চালু করে ভিডিওটা। যদি ভুলে গেলাম। জান্নাতিকে নিয়ে নিও, কারণ জান্নাতের ডিশওয়াশার আর হচ্ছে আমি না বের হও। আমি না। হ্যাঁ, তোমাদেরকে নিছে। লাইন তো লাগানোই থাকলো অফ। এই যে পাওয়ার দিলাম। হ্যাঁ, পাওয়ার চাপ দিলেন। 3 ঘন্টা টাইম আসলো। স্টার্ট দিলেই কিন্তু চলবে। স্টার্ট দিলেন? হ্যাঁ, স্টার্ট দিলেই চলবে, কিন্তু আপনার তো 3 ঘন্টা দরকার না নাই। না, 3 ঘন্টা। যেহেতু আপনি কমাবেন, এই যে প্রোগ্রামে টিপ দিলে 2 ঘন্টা 27, 1 ঘন্টা 36 মিনিট হচ্ছে সবচেয়ে কম সময়। এই কম সময়ে কিন্তু আপনার শুকাবে না। শুকাবে না। হ্যাঁ, যদি ড্রাই করতে চান তাহলে হচ্ছে আপনাকে সবসময় 1 ঘন্টা ইউজ করতে হবে। টাইম সিলেক্ট করে হচ্ছে স্টার্ট দিয়ে দেবেন। যাও যাও যাও। অফ কোর্স। এই এই যে যে এস, ঘুরে আসতেছে যে। হ্যাঁ এস মানে সল্ট। হ্যাঁ, হ্যাঁ। এটা আবার